বাবা আর যাবে না কাটি দে টিকে কাটি আসতে না সাজি সাজি যাব কুপারি মামি যাব হ্যাঁ হ্যাঁ কত বাট কম বাট ছোট বেলে ভারি বিন্ধে গুড়া কর মানে থা হব মানে টিকে আছে হয়ে পার তোমে তো কইলনি তোমার অপারেশন হয়েছিলা সকাল খাই সারা পরে ইডলি মটর তরকারী নিদ যে মতো প্রবল আসলা তো একলে চল টিকে যা মার্কেট বুলি আসবা একচুয়ালি গাড়িটা ঠিক হয়েছিল গাড়িটা বি কিন টিকি পেট্রোল লিক হচ্ছে শুয়েকি গাড়িটা দেখবু দেন আপনি ছোট মোট কাম আছে দেখিকি আসবু নমস্তে মেলা নাম শ্রীপালি হ্যাঁ হম ঘর পে রেতে হ্যাঁ ইয়ে মে দীপাতি এতে জোরসে খরা হচ্ছে বাহারে রাম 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 মজুরি কমে যাই লাগবে হচ্ছে শুনু শুনু কোটি কাই সে মাছ আনছিলা কৌ রাখিছে কোটি দুইটা মাছ সে ধরছে সেটা দেখ আসি তা মামানকু মামান মাছ ধরলি কাই মামি তো কহিলা মাছ দেখে কহিলা মু কোন ব্লগর কি তু ব্লগর তু দেখুন প্রভু এ ভিতরে কেমতে রাখিলু কেমিতি তার নাই বে আচ্ছা সেটা ছোট মাছ বিড়ি বিড়ি মাছ বিড়ি মাছ মো রুমে অছে আ বাহারকু যাবনি তো অন্ডা সিজা খাইব না হো মামি তো পাই র দৌছি বস সেটি তো মামি লঞ্চ বনাউছন্তি কাইকি না আজি মামি বাবা মু ইয়ে খাইবু আর শুন আ ভাই তো পড়াই তাঙ্ক ঘরকু আমার না এই স্পেস হল স্পেস র ফ্যানটা টিকে ধীরে চলছিলা আর স্পটিকো ফ্যানটা জোর চলছিলা তো সেটা নর্মালি বি ইউজ হোনি তাঙ্কু টিকে কহিলি ফ্যানটা চেঞ্জ করিদিও এটাকে নিয়ে সেটি এক্সচেঞ্জ হব ফ্যান দুইটা হয়ে সারু দেন গোটে হয়ে যাব দেন লঞ্চ করিবা দেন যাহা বর্তমান একোয়ারিয়ামটা আমার সফা হব কেদিন হয়ে রানি গনি পানি দেড় মাস কোন না সেটা আনে মাছ সেপট সেপট হচ্ছে
तो फाइनली घरे आसी पहुँची गलु आए नहीं कि चिकेन जोटा कि मुझे मुझे करें खाली आलु खाइबे तो दीदी कहले तु तोर के आलु खाइब कर पकईदे से खाइदे कौन अच्छी देख तुम तुम झीते भल पाँच नुआ ब्लाउज शिखला तुम फास्ट ब्लाउज ତମ ପାଖରେ ଚିକେନ କରିବ ତମେ ମୁଁ କିଛି କରିବି ନା ମୁଁ ଖାଇବି କଣ ହେଲା
ଖାଇବା ପାଇଁ ଯୁଗାଡ଼ ଅଛି ମୋ ପାଖରେ ଶୁଣୁ ଖାଇବୁ ନା ଖଜୁରୀ ଯୁଗାଡ଼ ଖାଇବୁ ନା ସେଠି ଲାଇଟ୍ ଲାଗିବ ବୋଲି ସେ ସେଇଟା 15 ଦିନ ହବ ଲଗଉଛି କାଢୁଛି ଆଉ କିଛି କାମ ନାହିଁ ଭାଇ ବୁଦ୍ଧିର ପଡିକି ଚିକେନ୍ ଆଣି ଅବସ୍ଥା ତ ଖାଲି ଗୁରୁବାର ବୋଲି ରାତିରେ ଘରେ ଆଉ ଚିକେନ୍ ହେଲାନି ତ ମାମି କହିଲେ ବାହାରେ ରୋଷେଇ କର ପୁଣି ଆଇଁଷ ହବ କିଏ ପଛା ଲଗାଇବ ତ ଭଉଣୀ ବସିକି ରାନ୍ଧୁଛି ବାହାରେ ରୁଟି ଚିକେନ୍ କଷାଟା ହେଲା ଏଇଟା ଆମର ବଣ ଭୋଜି ନାଇଟ୍ ଭୋଜି ମାମି କାଟିଦେଇଛି ଘରୁ ଆମକୁ ବାହାରେ ବସିକି ଖାଉ କାଲି ପୂର୍ଣ୍ଣିମା ପାଇଁ ସେଦିନ ହଳଦିଆ ହଳଦିଆ ଆସୁନୁ ମାମି।